হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলবো যে মূলত আমরা প্রধান দিয়ে থাকি যে বাইকের ইঞ্জিন অয়েল। তো আজকে আমি এখানে মোবাইল এনেছি, যেমন আপনাদের 5 লেভেলের। তো প্রথমে হচ্ছে DTS-i, তারপর হচ্ছে হাইপ্রো ম্যাক্স 1, তারপর হচ্ছে সিগমা গোল্ড, তারপর হচ্ছে ক্যাডিলাক সুপার 40, তো তারপরে হচ্ছে HD40। তো আপনাদের বাইকের জন্য কোনটা মোবাইল পারফেক্ট এবং ভালো হবে, তো আমি আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এটা হচ্ছে DTS-i, এটা গ্রেড হচ্ছে আপনার 20W50 দেখতে পাচ্ছেন। আর হাইপ্রো ম্যাক্স এটাও হচ্ছে 20W50, সিগমা গোল্ড 20W50 এবং ক্যাডিলাক সুপার 40 এটা হচ্ছে 20W50। আর HD40 এটা হচ্ছে 20W30। তো HD40-র মোবাইল গ্রেড হচ্ছে 20W30। তো আপনাদের বাইকের জন্য কোনটা বেস্ট হবে, তো আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। আপনাদের যদি বাজাজ পালসার বাইক হয় তো তার জন্য এই মোবাইলটা বেস্ট হয়, DTS-i। তো এটা বাজারে কিনতে গেলে আপনাদের 480 টাকা নেবে। এবং যে হাইপ্রো ম্যাক্স আছে এটার দাম হলো 520 টাকা। সিগমা ওয়েল এটা হচ্ছে 420 টাকা। আর ক্যাডিলাক সুপার 40 হচ্ছে আপনাদের 420 টাকা। আর এটা হচ্ছে HD40, এটা হচ্ছে 550 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো আমার চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।